হ্যালো মাই ডিয়ার স্টুডেন্ট, ওয়েলকাম টু ওয়েস্ট বেঙ্গল ইংলিশ মিডিয়াম গাইড। আগের ভিডিওতে ডিয়ার দিলীপের আমি সেকশন 1 পার্টটা এক্সপ্লেন করেছিলাম ইংলিশ টু বেঙ্গলি। আজকে আমি এক্সপ্লেন করব সেকশন 2। যদি আগের ভিডিওটা মিস হয়ে গিয়ে থাকে, ডেসক্রিপশন বক্সে সাবজেক্ট ওয়াইজ প্লেলিস্ট করা আছে, চেক আউট করে নিন। তো চলো স্টার্ট করি সেকশন 2। শুরু করার আগে বলতে চাই, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তার সাথে বেল আইকনটা প্রেস করো যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। লাইক করতে ভুলো না, তার সাথে শেয়ার করতেও ভুলো না যদি ভিডিওগুলো তোমাদের কাছে হেল্পফুল আর ভ্যালুয়েবল বলে মনে হয়। তো চলো স্টার্ট করি সেকশন 2 ডিয়ার দিলীপের। হোয়াট ইজ অ্যান অলিভ রিডলি টার্টেল? Olive ridleys live deep in the ocean, many kilometers from where they are born. অলিভ রিডলি টার্টেলরা যেখানে জন্মায় তার থেকে অনেক কিলোমিটার দূরে ডিপ ইন দ্য ওশানে বসবাস করে। দে রিটার্ন টু দেয়ার বার্থ প্লেস আফটার 10 or 15 years টু লে এগস। তারা ওদের বার্থ প্লেসে আবার ফিরে আসে 10 থেকে 15 বছর পরে। কি করার জন্য? ডিম পাড়ার জন্য। ট্রাভেলিং হান্ড্রেডস অফ কিলোমিটার্স অ্যাক্রস দ্য ওশান অফ দ্য ওয়ার্ল্ড। যে ওশানের থেকে অনেক কিলোমিটার দূর পার করে ওরা ওদের বার্থ প্লেসে আবার ফিরে আসে। সায়েন্টিস্ট আর নট শিওর হাউ দে ফাইন্ড দেয়ার ওয়ে হোম। বিজ্ঞানীরা এখনও অবধি শিওর হয়ে বলতে পারেনি যে কী করে ওরা ওদের বাড়িটা মানে হোম প্লেসটা ওরা কী করে খুঁজে পায়। How do the olive ridley turtles nest? Each year at nesting time, প্রত্যেক বছর ওদের যখন নেস্টিং টাইম বলতে যখন ডিম পাড়ার সময় হয়, হান্ড্রেডস অফ অলিভ রিডলি টার্টেলস কালেক্ট নিয়ার দ্য বিচেস ওয়্যার দে ওয়ার বর্ন। 100রও বেশি অলিভ রিডলি টার্টেলস কী হয়? অলিভ রিডলি টার্টেলস ওই যেখানে ওরা জন্মায় সেই জায়গায় এসে জড়ো হয়, বিচের সেই জায়গায় এসে জড়ো হয়। The females come ashore in large groups to dig holes in the sand in which they lay as many as 100 eggs. ফিমেল রিডলি টার্টেলগুলো অ্যাশোরে আসে, মানে পাড়ে আসে, সমুদ্রের পাড়ে এসে ওরা হোল তৈরি করে, বিচের মধ্যে গর্ত তৈরি করে যেখানে ওরা ডিমটা পারবে, এবং ডিমের সংখ্যা কত হয়? 100রও বেশি। দিস গ্রুপ নেস্টিং ইজ নোন অ্যাজ অ্যারিবাডা। এই নেস্টিংয়ের গ্রুপটার আরেকটা নাম হলো কি? অ্যারিবাডা। দে দেন রিটার্ন টু দ্য সি। এবার যেই ওদের ডিম পাড়া হয়ে গেল তারা তখন সিতে ফেরত চলে যায়। এ ফিউ উইকস লেটার টিনি নিউবর্নস হ্যাচ আউট অফ দ্য এগস অ্যান্ড ডিসঅ্যাপিয়ার ইনটু দ্য সি। এবার কি হয়? ছোট্ট ছোট্ট নিউবর্নস ওখান থেকে ডিম ফুটে বের হয় এবং সেগুলো কিছুদিন পরে সির মধ্যে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, মানে সমুদ্রে ওরা চলে যায়। Where and when can we see the olive ridley turtles nest? আমরা কোন সময় এই অলিভ রিডলি টার্টেলসের নেস্ট দেখতে পাই? কোথায় দেখতে পাই এবং কোন সময় দেখতে পাই? ইন ইন্ডিয়া, টার্টেলস নেস্ট অন দ্য ইস্টার্ন কোস্ট ইন ওড়িশা অ্যান্ড তামিলনাড়ু। ইন্ডিয়াতে ওড়িশা এবং তামিলনাড়ুতে মূলত দেখা যায়। There are only 3 places in the world today where we can still see large aribadas: ওড়িশা, মেক্সিকো অ্যান্ড কোস্টা রিকা। পুরো পৃথিবীতে মূলত 3টে জায়গায় এদেরকে দেখা যায়: ওড়িশা, মেক্সিকো অ্যান্ড কোস্টা রিকা। ইন ইন্ডিয়া, নেস্টিং টেক্স প্লেস বিটুইন ডিসেম্বর অ্যান্ড মার্চ। নেস্টিংয়ের টাইমিংটা হলো ডিসেম্বর থেকে মার্চের মধ্যে। দ্য এগস টেক অ্যাবাউট 48 days টু ডেভেলপ। ডিমটা মোটামুটি ডেভেলপ করতে 48 days টাইম লাগে। হ্যাচিং ইউজুয়ালি টেক্স প্লেস আফটার সানসেট। হ্যাচিংয়ের টাইমিংটা হলো সানসেটের পরে। হাউ উড ইট ম্যাটার ইফ দ্য অলিভ রিডলি টার্টেলস ডিসঅ্যাপিয়ার্ড ফ্রম আর্থ? আর্থের থেকে অলিভ রিডলি টার্টেলস যদি বিলুপ্ত হয়ে যায়, মানে অদৃশ্য হয়ে যায়, তাহলে কী প্রভাব পড়বে? Sea turtles are an important part of the food chains both in the sea and on the land. এই সি টার্টেল কিন্তু ফুড চেইনে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, সেটা সমুদ্রেই হোক অথবা ল্যান্ড এরিয়াতেই হোক।
Scientists are only just starting to understand what will happen if these turtles disappear. বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা শুরু করেছে বোঝার জন্য যে ওরা মানে কি হবে যদি ওরা এই পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে যায়। ফর এক্সাম্পল, if there were no turtles to feed on sea grasses, যদি এই ওশানের মধ্যে যে সি গ্রাসগুলো জন্মায় সেগুলি খাওয়ার মতো যদি সেই সি গ্রাসগুলোকে খাওয়ার মতো যদি টার্টেল না থাকে, দেন দ্য গ্রাসেস উড বিকাম ওভারগ্রোন অ্যান্ড ডিজিজড, তখন এই গ্রাসগুলো বেড়ে যাবে এবং বিভিন্ন ধরনের ডিজিজের সৃষ্টি করবে। দেন আদার স্পেসিস অফ ফিশ দ্যাট সার্ভাইভ অন সি গ্রাসেস উড বিকাম এক্সটিংক্ট। যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে তাহলে অন্যান্য যে ফিশগুলো আছে ওশানের মধ্যে তারাও কি হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। ওয়াই আর দে এন্ডেঞ্জার্ড, তাদেরকে এন্ডেঞ্জার্ড কেন বলা হয়েছে? ডগস অ্যান্ড ক্রোজ ইট দ্য এগস, কুকুর এবং কাক এই ডিমগুলোকে খেয়ে ফেলে। পিপল ক্যান ট্রাম্পল অন দ্য নেস্ট, মানুষেরা এই ডিমগুলো পাড়িয়ে দিয়ে চলে যায়। পোচার্স কালেক্ট অ্যান্ড সেল হ্যাচলিংস অ্যাজ পেটস ফর মেডিসিনস, জুয়েলারি অর ফুড। পোচার্সরা কী করে, এই ডিমগুলোকে কালেক্ট করে, তারপর এগুলোকে পেট হিসাবে, হ্যাচলিংসগুলোকে পেট হিসাবে কিংবা ওষুধ হিসাবে, ওষুধের তৈরির জন্য কিংবা জুয়েলারি তৈরির জন্য অথবা ফুড হিসাবে এই হ্যাচলিংসগুলোকে বিক্রি করে দেয়। নিউ বর্নস গেট কনফিউজড বাই সিটি লাইটস অ্যান্ড হেড অ্যাওয়ে ফ্রম দ্য সি, যখন নিউ বর্নরা অন্য জায়গায় যায় তখন ওরা সিটি লাইটের প্রচণ্ড কনফিউজড হয়ে যায় যে কোথায় যাবে, কী করবে, কিছুই বুঝতে পারে না। ঠিক আছে। সাম গেট ক্রাশড বাই কার্স অর ইটেন বাই আদার অ্যানিমালস, এর মধ্যে কিছু কিছু হ্যাচলিংস কী হয়, গাড়ির তলায় পিষে যায় অথবা অন্যান্য অ্যানিমালরা এদের খেয়ে নেয়। ইন দ্য সি ফিশিং নেটস অ্যান্ড গার্বেজ আর দ্য গ্রেটেস্ট থ্রেটস, তো সিতে এদের সবচেয়ে বড় মানে বিপদের একটা কি আছে, বিপদ বলতে ওদের কি আছে, সবচেয়ে বড় বিপদ ফিশিং নেটস মানে যে জাল দিয়ে মাছ ধরা হয়, এবং গার্বেজ যে আমরা সমুদ্রে মাঝে মাঝে যে ময়লাপত্র ফেলি, ঠিক আছে, বিভিন্ন কারণে যে সমুদ্র দূষিত হচ্ছে সেটাও কিন্তু এদের পক্ষে একটা ভীষণ বড় থ্রেটস, ঠিক আছে, বিপদ। এই কারণে এইসব টার্টেলগুলো এন্ডেঞ্জার্ড। হোয়াট ক্যান আই ডু, আমার কি করণীয় এক্ষেত্রে? ডোন্ট থ্রো রাবিশ ইন্টু দ্য ওশানস, ওশানে কোনো রাবিশ ফেলা চলবে না। মেনি টার্টেলস ডাই ইচ ইয়ার ফ্রম ইটিং প্লাস্টিক ব্যাগস দ্যাট দে মিস্টেক ফর দেয়ার ফেভারিট ফুড জেলিফিশ, টার্টেলগুলো প্রত্যেক বছর কী কারণে মারা যায়, আমরা যখন প্লাস্টিক ব্যাগগুলো ফেলি তখন ওরা মনে করে ওইগুলো হচ্ছে জেলিফিশ, যেটা ওদের ফেভারিট ফুড, এবং সেই হিসাবেই খেতে গিয়ে ওরা তখন মারা যায়। ডোন্ট বাই টার্টেল প্রোডাক্টস অর কিপ টার্টেলস অ্যাজ পেটস, কখনও টার্টেল প্রোডাক্টস কিনবে না অথবা টার্টেলদের পেটস হিসাবেও কখনো রাখবে না। সাপোর্ট অর্গানাইজেশনস দ্যাট ওয়ার্ক টু সেভ দ্য টার্টেলস, যেসব অর্গানাইজেশন, যেসব সংস্থাগুলো টার্টেলদের সেভ করার জন্য কাজ করছে তাদেরকে সাপোর্ট করবে। ঠিক আছে, তো আজকে কিন্তু এই চ্যাপ্টারটা ফুল আমি এক্সপ্লেনেশন হয়ে গেল। আগের ভিডিওতে সেকশন 1টা এক্সপ্লেন করেছি, এই ভিডিওতে সেকশন 2টা এক্সপ্লেন করলাম। তো তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় ভিডিওটা, তো অবশ্যই লাইক করো, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাতে পারে। আর যদি ভ্যালুয়েবল বলে মনে হয় অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো। তো আজকে এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।